আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু আওয়ার কুত্তা ফিশার চ্যানেল। আজকে আমি আপনাদের নতুন ভাবে একটু মাছ ধরার ভিডিও নিয়ে এসেছি। জাল দিয়ে মাছ ধরা দেখতে পাচ্ছেন, শৈলের বিলে বেড় জাল দিয়ে মাছ ধরা চলতেছে। দেখতে পাচ্ছেন রুই, মৃগেল, কাতলা, খুচরো, পুঁটি, টাকি সব ধরনের মাছ উঠেছে দেখতে পাচ্ছেন। মাছগুলো দেখছিলেন, অনেক বড় একটা টাকি মাছ উঠেছে, বিশাল বড় টাকি মাছ। এই দেখেন দেখুন কত বড় টাকি মাছ, মাশাআল্লাহ।